হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে জারিকের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বিভিন্ন খেলনা জারিকের মনে করেন নতুন যেগুলো খেলনা হয়েছে সেগুলো সব খেলনা নিয়ে চলে আসি। এগুলো ইদারিং জারিকের খেলনা কিনে দেওয়া হয়েছে। এখন এক একটা খেলনা জারিক চালিয়ে দেখাবে আর খেলনাগুলোর সাথে জারিক খেলবে। আব্বু, সব খেলনা নিয়ে বসে গেছো তো? এটা কি তোমার খেলনা রুম হয়ে গেছে? হ্যাঁ, জারিক খানের খেলনা রুম নাকি কি বলতে হবে? জারিক খান প্লে রুম। শুবে? ওখানে শোয়ার জায়গা হলো না তো? আব্বু, তোমার এক একটা করে খেলনা দেখাও, দেখো এক একটা করে খেলনা দেখাও। হ্যাঁ, এটা কি গাড়ি? কি গাড়ি আবার বলো তো? রিমোট কন্ট্রোল গাড়ি। হ্যাঁ তাই, এটা একটু লাইট এটা চালু করো তো, একটু চালু করো তো। ও ও ওটা ওটা ব্যাটারিটা লাগানো হয়নি আব্বু। ওটা এমনি দেখালেই হবে, এমনি দেখাই দাও। হ্যাঁ, ওটা ব্যাটারি লাগালে, রিমোটে ব্যাটারি লাগালে চলবে তো। ওটা রাখে দাও, অন্য খেলনাগুলো দেখো, এটা এক সাইডে করে রাখে দাও। ওই যে রিমোটে ব্যাটারি নাই আব্বু, বুঝছো? রিমোটে ব্যাটারি লাগালে হবে। তুমি ওই ওই গাড়িটা এক সাইডে রেখে দাও। তা অন্য একটা খেলা দেখাও, অন্য একটা দেখাও। আচ্ছা, এটা আমের গাড়ি, খুব ভয় একদম। কি গাড়ি? কি গাড়ি আব্বু এটা? আর্মি গাড়ি। খুব ভয়, খুব ভয়। হ্যাঁ তাই? ওরে বাবা, ওই সব ভাঙিয়ে দিল, সব ভাঙিয়ে দিল। ঠিক আছে, সুন্দর। আর্মি গাড়িও দেখেছ? ঠিক আছে, তুমি তোমার আর্মি গাড়ি তোমার কাছে রেখে দাও। আচ্ছা, হ্যাঁ, আর অন্য একটা খেলনা দেখাও। আরো খেলনা আছে অনেক। এটা কি হাঁস? এই পানি পড়তেছে তো, হাঁসের নিচ দিয়ে পানি পড়তেছে। ওটা কি করে দেখি, আমার কাছে দাও, আমি দেখাই দিচ্ছি। থাক থাক, পানি ভরাইতে হবে না, পানি ভরলে জায়গাটা তলায় যাবে। আমি তোমাকে এমনি দেখাই দিচ্ছি, দাও আমার কাছে দাও, আমি দেখাই দিব। দাও, আমি বুঝাই দিব ওনাদেরকে, আমি বুঝাই দিব। দেখুন, এইসব খেলনা আপনাদের বাচ্চাদেরকে কিনে দিবেন, ওরা আনন্দ পাবে, খেললে মজা পাবে, সময় কাটবে। এই যে এইটা দেখতেছেন, এটা একটা বালতি দেওয়া আছে, এর ভিতরে পানি, একটা চামচ। এইভাবে বালতি থেকে পানি নিয়ে এটা আমাদের ঢাললে এই যে এই ঘূর্ণিগুলো ঘুরবে। এই মুখ দিয়ে পানি পড়বে, এর ভিতরে এইগুলো ঘুরবে। এখানে পানি ঢাললে দিলে ঘুরবে। খুব সুন্দর একটা খেলনা, বাচ্চারা খুব আনন্দ হয় এই খেলনাগুলো। আব্বু, হ্যাঁ এটা হয়েছে। হ্যাঁ, আর খেলনা দেখো, আরো খেলনাগুলো দেখাও। তুমি নিচে বসো, তুমি নিচে বসো, তোমাকে দেখা যাচ্ছে না, টুল বাদ দাও। হ্যাঁ হ্যাঁ, ভেকু এটা না? এটা দিয়ে কি উঠায়? মাটি উঠাইতে পারে। ঠিক আছে, ভেকু দিয়ে মাটি উঠাইতে পারে না? খুব সুন্দর খেলনা। আমাদের এখানে তো মাটি নাই, এখন এমনি খেলনা। ও, একটা খেলনা গাড়ি উঠাই নিচ্ছ? সুন্দর, খুব সুন্দর। আপনারা এই ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখার ফাঁকে ফাঁকে যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি দয়া করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন। আমাদের চ্যানেলটি নতুন, আমাদের চ্যানেলে অনেক পরিমাণ ভিডিও দেওয়ার পর এখনও সেরকম সাবস্ক্রাইব আসেনি। তাই আপনাদের কাছে অসংখ্যভাবে রিকোয়েস্ট করতেছি, প্লিজ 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 ভিডিওটি দেখার পর অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারবো। আব্বু, কি টম চলে না? এগুলো সব ব্যাটারিগুলো কি হয়েছে দেখি তো, আমাকে দাও তো। আবার একটা ভিডিও করতে হবে ব্যাটারি দিয়ে। ব্যাটারিগুলো শেষ হয়ে গেছে নাকি? ওহো, এটার ব্যাটারি মনে হয় না শেষ হয়ে গেছে। না দেখি ভিডিও করতে চলে আসা হয়েছে। তো ঠিক আছে, এরকম টমের এটা আরও নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে চলে, কথা বলে। তো আরও অন্য খেলনাগুলো দেখাও আব্বু, অন্য কি কি খেলনা আছে? এটা এটা কি? এটা কি খেলনা দেখি? 09 ফিউচার। দেখো দেখো, 09 ফিউচার খেলনাটা দেখো, খুব সুন্দর একটা খেলনা এটা তোমার না? হ্যাঁ, এটা দেখাও, এটা খুব সুন্দর একটা খেলনা, যাদেরকে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। এটা বাচ্চাদের খেলনার সাথে সাথে বাচ্চার মারও ভালো লাগে খেলনা না? ওয়াও, কি সুন্দর। ডিজে একটা লাইট, খুব সুন্দরভাবে সবগুলো খেলে খেলে চার্জ শেষ করে দেওয়া হয়েছে। যাইতে পারবে? পারবে। রাস্তা বন্ধ, তুমি ছাড়ে দাও, তুমি ছাড়ে দাও, ওদিক দিয়ে ঘুরে আসবে। ওই আপনি সরে যাবে, রাস্তা খুঁজে নিবে, ও আর রাস্তা খুঁজে নিবে। হ্যাঁ, তুমি সরে এসো, সরে যাও, একটু সরে যাও, আসতে দাও। এই তো
কি সুন্দর, ওয়াও। আম্মু একটা ভিডিওতে ওই ওর রাস্তা খুঁজে নেবে, আর দেখো আস্তে করে পিছিয়ে যাচ্ছে, ওই রাস্তা নিজে নিজে খুঁজে নেয়। খুব সুন্দর খেলনা এগুলো, এগুলো আপনারা আপনাদের বাচ্চাদেরকে কিনে দিবেন। ওরাদের পড়ালেখার পাশাপাশি এগুলো খেলনা খেললেও সময় কাটবে, ভালো লাগবে, সময়টা ভালো কাটবে, আপনাদেরও বিরক্ত খুব কম করবে। আব্বু সুন্দর হয়েছে এটা, অন্য অন্য খেলনা দেখাও আরো। এটা বন্ধ করে দেবো, হ্যাঁ ঠিক আছে, আমি দেখাই দেই। এই যে সুন্দর একটা খেলনা, 09 ফিউচার খেলনাটির নাম। এই যে এখানে এই যে চাবিটা দিয়ে বন্ধ করলেই বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেছে, কি সুন্দর। আব্বু আর কি খেলনা আছে? ওয়াও, এটা কি মাছ? দেখি মাছটাকে এদিকে এদিকে দেখাও। হ্যাঁ, ওই টমটাকে সরাই দাও, টমটাকে সরাই দাও। সব চার্জ শেষ হয়ে গেছে, সব চার্জ শেষ হয়ে গেছে। এই যে চার্জ থাকলে, ব্যাটারি থাকলে, ব্যাটারিগুলো শেষ হয়ে গেছে, ব্যাটারি থাকলে খুব সুন্দর চলে এগুলো। খুব সুন্দর খেলনা এগুলো। এগুলো ইদারিংয়ে মনে করেন নতুন জায়গায় খেলনাগুলো কিনে দেওয়া হয়েছে। আর আমরা আরও পরবর্তীতে আরও ভিডিওতে জারিকের পুরাতন কী কী খেলনা কালেকশন করে রাখছি, ঘরে রাখিয়ে দিছি গুছাই, সেই খেলনাগুলো দেখাবো। আব্বু আরও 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 খেলনা আছে, ওই যে দেখা যাচ্ছে মোটরসাইকেল দেখা যাচ্ছে, তারপরে এই যে আরও কী কী খেলনা আছে দেখাও। মোটরসাইকেল, ওইটা কি, ওইটা কি দেখাও তো আব্বু, ওইটা দেখাও তো একটু, দেখাও দেখাও, এটা দেখাও। এটা ঢুকে গেছে, এটা কি হয়েছে দেখি, আমি একটু দেখি। এটা একটা সুন্দর খেলনা ছিল, বাট খেলনাটা খেলতে খেলতে খেলনাটা নষ্ট করে ফেলাইছে। এই যে এখানে চাবি ছিল, ঘুরাইলে এটা সুন্দরভাবে ঘুরে কাও। আর এটা একটা টমের খেলনা। আব্বু এটা দেখাও, এটা দেখাও, এটা খেলনাটা দেখাও আব্বু, এই খেলনাটা দেখাও। হ্যাঁ এটা বন্ধ করো, এটা বন্ধ করো। ওয়াও, ভালো করে ঘুরাইতে হয়, বেশি করে ঘুরাইতে হবে না। না, ওয়াও। তো বন্ধুরা, অনেকগুলো খেলনা দেখালাম, আরও কিছু খেলনা চালিয়ে বা খেলনা দেখানো বাকি রইলো। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে সব কিছু দেখাতে গেলে, তো বাকিগুলো নেক্সট ভিডিওতে দেখাবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিও আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও বা এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আপনাদের কাছে আরও তাড়াতাড়ি ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। প্লিজ আবারও রিকোয়েস্ট করতেছি, আমাদের চ্যানেলটি খুব ছোট বা নতুন চ্যানেল যেটাকে বলা হয়, নতুন খুলছি, অনেকগুলো ভিডিও দেওয়া সত্ত্বেও এখনও সেরকমভাবে সাবস্ক্রাইব আসেনি। তাই বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। আব্বু আব্বু সবাইকে টাটা বলে দাও, বলে দাও, আর বলে দাও বন্ধুরা, বলো বলো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ঠিক আছে, দেখে এই যে শেষ মতো দেখাই দিচ্ছে জারিকের খেলনা। হ্যাঁ ওগুলো শেষ, আব্বু নেক্সট ভিডিওতে। তো রাখি, গুড বাই।